নমস্কার। কয়েকজন কবির কয়েকটি কবিতা পড়ব। ঋতব্রত মিত্রের কবিতা পড়ছি, স্নেহ ভাজনেষু। এত যে বারণ করি তবু কেন কথাটি শোনো না, হুটহাট চলে আসো, যেন বাকি সংসারে আর কারো কাজ নেই কোনো, সপাটে ধমকে দেবে। আমিও যে ছাই বড় মায়ায় পড়েছি, অর্থাভাব, মা হারানো, এসবই আমারও সম্পদ। কিভাবে মাপব তোকে? ভীষণ চালাক, লোভী অথবা নিপাট ভালো ছেলে? এই ঘরে একখানি স্থির চিত্র আছে, মাঝে মাঝে ঝলক বাতাস ঢুকে পড়ে। লেখার টেবিল জুড়ে সারি সারি মৃত মুখ, চেনা তবু হাজারো অচেনা। পুরনো দেনার কথা কত দ্রুত বলে, ছাপোষা দেয়ালে চলে বাঘবন্দি খেলা। স্তুতি ও প্রবঞ্চনা দাঁড়ে বসে থেকে হঠাৎ পেছন থেকে মাথা ঠুকে মারে। ঠক শব্দে শব্দাহ, শব্দ শব্দ থেকে শোনা, সকলে যে ভুল করে, তুমি যেন সেই ভুল কখনো করো না। পরের কবির নাম কবিরুল ইসলাম। তৃষ্ণা। শুধু শরীরের মচ্ছবে গেল দিন, উৎসাহে শুরু, ঘামের উৎসে শেষ। এত আয়োজন বহ্নির উৎসবে, এ যেন দোলের সামান্য পিচকারি, এক মুহূর্তে ফুরালো চিরায়মানা। যে পরাজিতার মুহূর্ত ফুৎকারে, তুমুল তর্কে নিজেরই শিকড় খুঁজে, সে হারালো তার পায়ের তলার মাটি। আরো একবার হয়তো ধারাবাহিক। শিশিরে কি কারো কখনো তৃষ্ণা মেটে? ঘাসের অগ্রে সূর্য কিরণই ভালো। কৃষ্ণা রজনী আশ্লেষে আশ্লেষে পায়ে পায়ে ভিজে ভিতরে প্রবেশ করে। যেটুকু প্রাপ্য দিতে হবে তাকে দাও। কমল দে শিকদার, ঋণী। বিষণ্ণ নদীটি দ্বীপ্রহরের স্টেশনে এসে নামলে পাখিরাও ভুলে যায় নিজস্ব সঙ্গীত। মেঘেরা নিচু স্বরে কথা বলে। তখন বৃষ্টি আত্মত্যাগকেই প্রিয় মেনে ছুঁয়ে দেয় পৃথিবীর শরীর। বাতাস পাখনা গুটিয়ে বসে থাকে, বৃক্ষেরা ভিজে যায় একা। একদিন এমন এক নদীর সঙ্গে দেখা, নদী না ঋণী কিংবা অভিমান। নিজস্ব অহংকারগুলো তখন ছুঁড়ে ফেলে দিয়ে পুজোয় বসি। ভ্রমণ, হেসে ওঠে ঋণীর শরীর। হাওয়া বেল্লিক বালকের মতো সেদিন শীষ দিতে দিতে ঘরে ফিরে যায়। হাওয়া, ও হাওয়া। এইসব দৃশ্য দেখে বৃক্ষেরাও বলে ওঠেন, মন পাখিরে, উড়ে যেতে বড় স্বাদ হয়, উড়ে যেতে। এবারের কবির নাম কালো বরণ পারই, অভিমান। সারা দুনিয়া দিচ্ছে, আমি দিলে তোমার না। বেশ, তাহলে দেবেন না, মাঝপথে নামিয়ে দেবে, দাও।
আমি ঠক ঠক চলে যাব পাথরের কাছে, পাথর ফিরিয়ে দেবে মনে হয় না, গৃহস্বামী ফিরিয়ে দেবে মনে হয় না। জল সাঁতার আমি জানি, নৌকা ডুবাবে না, জমি চাষ আমি জানি, এঁটেল মাটি দেব, আমার নোনা ঘাম মুছে দেবে প্রান্তরের হাওয়া। যাব চিতার আগুনে পুড়ে, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, শিশু কন্যার কাছে সূর্যোদয়ের টিয়া শীষ দিতে দিতে, তবু তোমায় দেব না, না। কৃষ্ণা বসু। অলিক না তো, সত্যি নাকি? আবার টানে রক্ত মাংস, রাজা নীরর বাঁশি, বিধান্বিত পদক্ষেপে একটুখানি ভাসি। বাঁশি বাজায় শরীর আমার, বাঁশি বাজায় স্নায়ু, আকাশ জুড়ে দাঁড়িয়ে আছে অলিক পরমায়ু। অলিক না তো, সত্যি নাকি? প্রেম কতদিন থাকে? গ্রীষ্মদিনের শুকনো দুপুর চিরল কেন কাকে? প্রেমের জন্য হুলস্থুল পক্ষীরা যে ওরা, জীবন বীমার কিস্তি বাকি, ছাদের নিচে জোড়া, খাটের উপর খাটের নিচে ডাইনে এবং বাঁয়ে প্রেম রয়েছে প্রেমের মতো সকালবেলার চায়ে। গৌতম মুখোপাধ্যায়ের কবিতা বালিকাটি। চিত্রপটে ভেসে ওঠে একটি বালিকা, সে নড়ে না, কা কা ডেকে যায় কাক খুব নিচে দিয়ে। আরেকটি ধর্ষণ ও খুন ঘটে গেল স্কুলে যাবার সময়। ছত্রাকার খাতা বই, পাতাগুলি গাঢ় লাল, বালিকার বোঝা চোখে মাছি ওরা বয়স্ক সকাল। আত্মরক্ষার চিহ্ন ঠান্ডা দুই হাতের আগুলে। চিরঞ্জীব বসুর কবিতা উপদ্রুত অঞ্চলের কথা। আমার মৃত্যুর পর তোমাদের জন্য থাকবে পরিচিত বন, ক্ষয়হীন চিতাকাঠ, ডালির ছবির মতো উজ্জ্বল বাতাস, পরিপক্ক মদ আর অভিজ্ঞ মাতাল কাঁধে নেবে এই চতুরের দোলা। ঐহিক অমনোযোগে সে চিতায় জেগে থাকে আধ পোড়া লাশ। অর্ধেক পুড়েছে দেহ, অবশিষ্ট খেয়ে নেবে মাতৃ অন্ধকার। অর্ধেক আগুনে গেছে, অবশিষ্ট চলে যাবে জন্ম আয়োজনে। পুতুলের খিদে নেই, তেষ্টা নেই, আছে শূন্যে মহা অস্তাবর। প্রতিটি মৃত্যুর দিকে, প্রতিটি জন্মের দিকে তিনি গোপনে। পাঠান ধাত্রী ও ডোম, তিনি তোলেন কাঁধে চতুরের দোলা। তিনি পাঠান মদ, অভিজ্ঞ মাতাল আর মৃত্যু ফেরিওয়ালা। জয়িতা মিত্রের কবিতা শব্দের বৃষ্টিতে স্নান সেরে নেবে বলে। অনেক গভীর কথা সকালের ফুলের মতন তোমার দু চোখে ফুটে আছে। বলেছ কখনো
দু একটি সংকেত বাক্যে, চাহনি বা ভুরুর ভঙ্গিতে। আমি আরো কতদিন পিপাসিত দীর্ঘ দিবসের গুহ ও আদিম গিঁট খুলে খুলে সময় খোয়াবো। অনন্ত প্রতীক্ষা নিয়ে এই জানালায় বসে আছি। চিঠি দাও, দাও চিঠি। চাই বড় শব্দের স্নিগ্ধতা, সমস্ত দিনের কূট যন্ত্রণার শেষে নামক বৃষ্টির মতো মাদকতাময় ধ্বনিগুলি প্রান্তর ভাসুক। কতদিন প্রিয়তম শব্দের বৃষ্টিতে স্নান সেরে নেব বলে জেগে বসে আছি। ক্ষতগুলি, ক্ষতিগুলি ধুয়ে নিতে চাই সাবধানে। দিলীপ কুমার রায়ের কবিতা জলঘুম। সমুদ্র টেনে নেয়, আবার ফিরিয়েও নাকি দেয়। সকলেই ফেরে, কেউ কেউ ফেরে, কিন্তু সকলে ফেরে না। কেউ কেউ জলের স্বেচ্ছায় ডুবে যেতে চায়, অগাধ অতলতার শান্তি ভালোবেসে। বালি, পাথর, শ্যাওলা ও শামুকে তার অথই জলঘুম, জাগে না কখনো। পরের কবিতা বিথি চট্টোপাধ্যায়, লুকোনো কবিতা। সাগর জলের গোপন নীলে পদ্মমাখা চোখ, ঠোঁট ছোঁয়াতেই গভীর বাণী, নানা রঙের রঙিন কুসুম। পড়ল ঝরে দু এক ছত্র ভালোবাসার শ্লোক। দু চোখ থেকে পদ্ম পড়ি না জানা কোন ভয়, সমস্ত গায়ে পদ্ম আমার, পদ্ম আমার স্বপ্ন দেখায়। উষ্ণতা পাই ভালোবাসার, শরীর পদ্মময়। ও চোখ কখন গল্প শোনায়, কখন বাসায় ভালো, কখন দেখায় সূর্য ওঠা, কখন শুধু কান্না হাসি, কখন ফোটায় বকুল শিমুল রামধনু রং আলো। পদ্ম আমার সব প্রসাধন, অঙ্গর বসন কাজল চন্দনে। পদ্ম আমার বাঁচতে শেখায়, পদ্ম আমার বুকের মধ্যে আকাশ পথে গাজন মেলার আলস্য কম্পনে। বুদ্ধদেব দাশগুপ্তর কবিতা বরফ পাহাড়। কাছে দূরে পাহাড়ের সাদা সাদা মাথা, এক বরফ পাহাড়ের দেশ। ঘরের ভেতর শুয়ে আছে মা ও দুই মেয়ে। অন্য ঘরে জানালার কাছে বসে একজন তাকিয়ে রয়েছে অপলক, যেদিকে দু চোখ যায় সেই দিকে। এরা সবাই এসেছে এক আগুনের দেশ থেকে, এমন আগুন যা জ্বালিয়ে দিয়েছিল তাদের ঘর গৃহস্থালি, তাদের স্বপ্ন, তাদের বেঁচে থাকা। সেই আগুন নেভাতে তারা সবাই এসেছে এক বরফের দেশে। তৈরি হচ্ছে রাস্তা, ঘুম থেকে উঠে পাথর ভাঙছে চার বুড়ো, পাশে পিচ গলাচ্ছে আরো কয়েকজন। সরসর শব্দে পাথারা কথা বলছে মেঘের সঙ্গে। সেই একজন উঠে পাশের ঘরে ঢুকল, শুধু নিঃশ্বাসের শব্দ। ফিরে এসে সে আবার বসে পড়ল চেয়ারে।
ভোর হচ্ছে, রোদ স্পষ্ট হচ্ছে পাহাড়ের মাথায়, একটু একটু করে বরফ পাহাড় আবার গলতে শুরু করেছে। মলয় গোস্বামীর কবিতা সুখের ঢেউ। উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। মোহিনীর আগুলে কিংবা ওষ্ঠে জিহ্বায় যদি বিষ লেগে যায়, তাই সে ভিতরেই শুধু, বাইরে মাখেনি, মাখে না তো। উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। উজ্জ্বল পাগল নাকি? না হলে ভিতরে কেউ সুখের ফেবের মতো নির্বিবাদে রেখে যায় বিষের প্রলেপ, কিংবা কেউ মৃত্যু ঘণ্টা খোঁজে? যে যার নিজের মতো ভালোবাসা বোঝে। আয়না পারদ মাখে, মেখে মেখে উজ্জ্বল হয়। যাকে সে সামনে রাখে তাকে বুকে ধরে রেখে তাকেই দেখায়। যে দেখে, কখনো কি তার বুকে আয়না নিজেকে খুঁজে পায়? উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। কবি মলয় সিংহ। উন্মূল। তোমাকে দগ্ধ করেছে এই উন্মূল সমাজ। এ সমাজ শিমুলের ফুলে দুলে ওঠে অকারণ। সে সময় অন্নহীন মানুষের ভিড়ে মানুষ ছেড়েছে গ্রাম, ফুটপাত শহর ঘিরেছে। মেয়ে আর মাংসের উৎকট গন্ধ নতুন পোশাকে। এলো আজ, হে সমাজ কৃতজ্ঞ তুমি। এবারের কবির নাম কালো বরণ পারই। অভিমান। সারা দুনিয়া দিচ্ছে, আমি দিলে তোমার না। বেশ, তাহলে দেবই না। মাঝপথে নামিয়ে দেবে, দাও। আমি ঠক ঠক চলে যাব পাথরের কাছে। পাথর ফিরিয়ে দেবে? মনে হয় না। গৃহস্বামী ফিরিয়ে দেবে? মনে হয় না। জল, সাঁতার আমি জানি, নৌকা ডুবাবে না। জমি, চাষ আমি জানি, এঁটেল মাটি দেব। আমার নোনা ঘাম মুছে দেবে প্রান্তরের হাওয়া। যাব চিতার আগুনে পুড়ে, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, শিশু কন্যার কাছে সূর্যোদয়ের টিয়া শীষ দিতে দিতে, তবু তোমায় দেব না, না। কৃষ্ণা বসু। অলিক না তো, সত্যি নাকি? আবার টানে রক্ত মাংস, রাজা নীরর বাঁশি। বিধান্বিত পদক্ষেপে একটুখানি ভাসি। বাঁশি বাজায় শরীর আমার, বাঁশি বাজায় স্নায়ু। আকাশ জুড়ে দাঁড়িয়ে আছে অলিক পরমায়ু। অলিক না তো, সত্যি নাকি? প্রেম কতদিন থাকে? গ্রীষ্মদিনের শুকনো দুপুর চিরল কেন কাকে? প্রেমের জন্য হুলস্থুল পক্ষীরা যে ওরা। জীবন বীমার কিস্তি বাকি। ছাদের নিচে জোড়া, খাটের উপর, খাটের নিচে, ডাইনে এবং বাঁয়ে প্রেম রয়েছে প্রেমের মতো সকালবেলার চায়ে। গৌতম মুখোপাধ্যায়ের কবিতা বালিকাটি। চিত্রপটে ভেসে ওঠে একটি বালিকা। সে নড়ে না। কা কা ডেকে যায় কাক খুব নিচে দিয়ে। আরেকটি ধর্ষণ ও খুন ঘটে গেল স্কুলে যাবার সময়। ছত্রাকার খাতা বই,
পাতাগুলি গাঢ় লাল, বালিকার বোঝা চোখে মাছি ওরা বয়স্ক সকাল, আত্মরক্ষার চিহ্ন ঠান্ডা দুই হাতের আগুলে। চিরঞ্জীব বসুর কবিতা উপদ্রুত অঞ্চলের কথা। আমার মৃত্যুর পর তোমাদের জন্য থাকবে পরিচিত বন, ক্ষয়হীন চিতাকাঠ, ডালির ছবির মতো উজ্জ্বল বাতাস, পরিপক্ক মদ আর অভিজ্ঞ মাতাল কাঁধে নেবে এই চতুরের দোলা। ঐহিক অমনোযোগে সে চিতায় জেগে থাকে আধপোড়া লাশ। অর্ধেক পুড়েছে দেহ, অবশিষ্ট খেয়ে নেবে মাতৃ অন্ধকার, অর্ধেক আগুনে গেছে, অবশিষ্ট চলে যাবে জন্ম আয়োজনে। পুতুলের খিদে নেই, তেষ্টা নেই, আছে শূন্যে মহা অস্তাবর। প্রতিটি মৃত্যুর দিকে, প্রতিটি জন্মের দিকে তিনি গোপনে। পাঠান ধাত্রী ও ডোম, তিনি তোলেন কাঁধে চতুরের দোলা। তিনি পাঠান মদ, অভিজ্ঞ মাতাল আর মৃত্যু ফেরিওয়ালা। জয়িতা মিত্রের কবিতা শব্দের বৃষ্টিতে স্নান সেরে নেবে বলে। অনেক গভীর কথা সকালের ফুলের মতন তোমার দু চোখে ফুটে আছে। বলেছ কখনো দু একটি সংকেত বাক্যে, চাহনি বা ভুরুর ভঙ্গিতে। আমি আরো কতদিন পিপাসিত দীর্ঘ দিবসের গূঢ় ও আদিম গিঁট খুলে খুলে সময় খোয়াবো। অনন্ত প্রতীক্ষা নিয়ে এই জানালায় বসে আছি। চিঠি দাও, দাও চিঠি। চাই বড় শব্দের স্নিগ্ধতা, সমস্ত দিনের কূট যন্ত্রণার শেষে নামক বৃষ্টির মতো মাদকতাময় ধ্বনিগুলি প্রান্তর ভাসুক। কতদিন প্রিয়তম শব্দের বৃষ্টিতে স্নান সেরে নেব বলে জেগে বসে আছি। ক্ষতগুলি, ক্ষতিগুলি ধুয়ে নিতে চাই সাবধানে। দিলীপ কুমার রায়ের কবিতা জলঘুম। সমুদ্র টেনে নেয়, আবার ফিরিয়েও নাকি দেয়। সকলেই ফেরে, কেউ কেউ ফেরে, কিন্তু সকলে ফেরে না। কেউ কেউ জলের স্বেচ্ছায় ডুবে যেতে চায়, অগাধ অতলতার শান্তি ভালোবেসে। বালি, পাথর, শ্যাওলা ও শামুকে তার অথই জলঘুম, জাগে না কখনো। পরের কবিতা বিথি চট্টোপাধ্যায়, লুকোনো কবিতা। সাগর জলের গোপন নীলে পদ্মমাখা চোখ,
ঠোঁট ছোঁয়াতেই গভীর বাণী, নানা রঙের রঙিন কুসুম, পড়ল ঝরে দু এক ছত্র ভালোবাসার শ্লোক। দু চোখ থেকে পদ্য পড়ি না জানা কোন ভয়, সমস্ত গায়ে পদ্য আমার, পদ্য আমার স্বপ্ন দেখায়, উষ্ণতা পাই ভালোবাসার শরীর পদ্যময়। ও চোখ কখন গল্প শোনায়, কখন বাসায় ভালো, কখন দেখায় সূর্য ওঠা, কখন শুধু কান্না হাসি, কখন ফোটায় বকুল শিমুল রামধনু রং আলো। পদ্য আমার সব প্রসাধন, অঙ্গ বসন কাজল চন্দনে, পদ্য আমায় বাঁচতে শেখায়, পদ্য আমার বুকের মধ্যে আকাশ পথে গাজন মেলার আলস্য কম্পনে। বুদ্ধদেব দাশগুপ্তর কবিতা বরফ পাহাড়। কাছে দূরে পাহাড়ের সাদা সাদা মাথা, এক বরফ পাহাড়ের দেশ। ঘরের ভেতর শুয়ে আছে মা ও দুই মেয়ে, অন্য ঘরে জানালার কাছে বসে একজন তাকিয়ে রয়েছে অপলক, যেদিকে দু চোখ যায় সেই দিকে। এরা সবাই এসেছে এক আগুনের দেশ থেকে, এমন আগুন যা জ্বালিয়ে দিয়েছিল তাদের ঘর গৃহস্থালি, তাদের স্বপ্ন, তাদের বেঁচে থাকা। সেই আগুন নেভাতে তারা সবাই এসেছে এক বরফের দেশে। তৈরি হচ্ছে রাস্তা, ঘুম থেকে উঠে পাথর ভাঙছে চার বুড়ো, পাশে পিচ গলাচ্ছে আরো কয়েকজন, সরসর শব্দে পাথারা কথা বলছে মেঘের সঙ্গে। সেই একজন উঠে পাশের ঘরে ঢুকল, শুধু নিঃশ্বাসের শব্দ। ফিরে এসে সে আবার বসে পড়ল চেয়ারে। ভোর হচ্ছে, রোদ স্পষ্ট হচ্ছে পাহাড়ের মাথায়, একটু একটু করে বরফ পাহাড় আবার গলতে শুরু করেছে। মলয় গোস্বামীর কবিতা সুখের ফেউ। উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। মোহিনীর আগুলে কিংবা ওষ্ঠে জিহ্বায় যদি বিষ লেগে যায়, তাই সে ভিতরেই শুধু, বাইরে মাখেনি, মাখে না তো। উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। উজ্জ্বল পাগল নাকি? না হলে ভিতরে কেউ সুখের ফেরের মতো নির্বিবাদে রেখে যায় বিষের প্রলেপ, কিংবা কেউ মৃত্যু ঘণ্টা খোঁজে? যে যার নিজের মতো ভালোবাসা বোঝে। আয়না পারদ মাখে, মেখে মেখে উজ্জ্বল হয়। যাকে সে সামনে রাখে তাকে বুকে ধরে রেখে তাকেই দেখায়। যে দেখে, কখনো কি তার বুকে আয়না নিজেকে খুঁজে পায়? উজ্জ্বল মেখেছে বিষ, মোহিনী জানে না। কবি মলয় সিংহ। উন্মূল। তোমাকে দগ্ধ করেছে এই উন্মূল সমাজ। এ সমাজ শিমুলের ফুলে দুলে ওঠে অকারণ। সে সময় অন্নহীন মানুষের ভিড়ে মানুষ ছেড়েছে গ্রাম, ফুটপাত শহর ঘিরেছে। মেয়ে আর মাংসের উৎকট গন্ধ নতুন পোশাকে এলো আজ। হে সমাজ, কৃতজ্ঞ তুমি। কি কি উপহার দিলে তোমার মানুষ আজ সাম্য ফিরে পাবে? সুখের সন্ধানে গিয়ে অসুখ কিনেছ তুমি, হারে হারে টের পাবে বছর ফুরোলে। ব্যাধির ভেতর থেকে উঠে এলো ছিন্ন হাত, তোমাকে খুঁজছে, অন্ধকারে ডুবে আছো তুমি। নিষ্প্রদীপ ঘরগুলি যন্ত্রণা
ফুরোতে গিয়ে অধীর রয়েছে, তবু শোকতপ্ত নও, মুখোশ পড়েছ বলে মানুষ কাঁদছে। আরেকটি কবিতা পড়ব, মহুয়া চৌধুরী, যে ছিল আমার। এই দেওয়ালের মধ্যে শুভর নিজস্ব ঘর আছে, সন্তের মতো নাব্য নীল শিলা, অনভ্যস্ত সিঁথি, ঝাঁঝালো ও সামঞ্জস্যহীন ঘন রুমের প্রান্তর। নিচু হয়ে ঝুঁকে শুভ নিজের রক্তের জলে মুখ দেখে, ভূমধ্যে সূর্যাস্তবিহীন আলো নিয়ে দুহাত ডুবিয়ে দিয়ে তুলে আনে রক্তচন্দন। শুভর রক্তাক্ত হাতে সমর্পিত হয়ে থাকে সূর্যস্পর্শা নিহারিকা, নিষ্প্রিয় ঈর্ষার মতো ধ্বনি। রজনীগন্ধার মতো সুদৃশ্য দুপায়ে শুভ ছুঁয়ে যায় ধীরে মাংসের ক্লিষ্ট উপত্যকা। মাংসময় চামড়ায় চশমার ফ্যাকাশে কর্ষণ মুছে নিয়ে আলস্যে শায়িত থাকে থকথকে সবুজ প্রান্তরে। সূর্যপ্রভ নাভি থেকে উঠে আসা অসমান বিকেলের মতো এমন মনস্বী দেহে স্মৃতিহীন রিক্ত স্নায়ু মনহীনতায় এই দেয়ালের বাইরে আমি মহুয়া শুভকে দেখিনি। নমস্কার।